মহাসাগরের 200 থেকে 1000 মিটার গভীরে, যেখানে আলো খুব কম পৌঁছায়। সেই রহস্যময় অঞ্চলকে বলা হয় গোধূলি অঞ্চল। কিন্তু এখানে হাম শব্দের উৎস কি? গবেষকরা আবিষ্কার করেছেন গভীর সমুদ্রের প্রতি রাতে অদ্ভুত এক হাম শব্দ শোনা যায়। এটি কি ভুতুড়ি নাকি বৈজ্ঞানিক? বিজ্ঞানীরা বলেন প্লাঙ্কটন মাছের বিশাল ঝাঁক ও সামুদ্রিক প্রাণীদের এই চলাচল এই হাম শব্দের কারণ হতে পারে। এই মাছের ঝাঁক প্রতি রাতে পানির উপরের দিকে উঠে আসে, যা বিশ্বের $100 বিলিয়ন মৎস্য শিল্পের জন্য গুরুত্বপূর্ণ। এই হাম কি শুধু মাছের কারণে নাকি সমুদ্রের আরো গভীরে লুকিয়ে থাকা কোনো গোপন সংকেত? গোধূলি অঞ্চলে আরো অনেক রহস্য লুকিয়ে আছে। আপনি কি মনে করেন এখানে আরো অবিশ্বাস্য কিছু অপেক্ষা করছে? বিশ্বের গভীরতম রহস্য জানতে আমাদের সঙ্গে থাকুন।